चले राजो अंजवा केरा हजरते बेटी फातिमा स्वामी के बुके जड़िए धरे बोलें ओ आमार स्वामी गो हुकुम आमार हुए गेछे अल्लाह डाक एसे गिएछे आमाके दुनिया थेके विदाय निते होबे अल्लाहर मेहमान हुए जेते होबे ओ आमार स्वामी गो विदाय निबार जन्य आमी आपनाके घुम थेके तुलिछि घुम थेके जागिएछि तार कारण हलो जानि ना जानि ना जानि ना फजरेर आजानेर आगे फातिमार जदि मौत हुए जाय फजरेर आजान बुके जड़िए धरे बोलेछिलेन ओ आमार बीबी गो विदाय चाहिबेन ना विदाय चाहिबेन ना किछुदिन आगे आमार रसूल पाक के विदाय दिएछि किछुदिन आगे आमार हबीबुल्लाह के विदाय दिएछि एखनो बुकेर जाला जंत्रणा कमे ना कमे ना कमे ना ओ आमार बीबी गो ओ इमाम हासानेर मा गो आमार काछ थेके विदाय चेओ ना विदाय आमि तोमाके दिते पारबो ना ओ भाईरा हजनाते बेटी फातिमा स्वामीर काछे काम हुकुम जखन हो जाबे अल्लाह डाक जार प्रति हो जाबे बीबीर कथा शोना जाबे ना जाबे ना मायेर कथा माना जाबे ना जाबे ना हुकुम जखन हो जाबे ताके दुनिया थेके बिदाय निते होबे ओई समय हजरते फातिमा कांते कांते बोलेछिलेन ओ इमाम हासानेर अब्बा ओ इमाम हुसैनेर अब्बा आमी फातिमा जखन इंतेकाल करब आपनी आमार निजेर हाते गोसलटा दिए दिबेन काफनेर कापड़टा पड़िए दिबेन आपनी निजे जाना जार इमाम हबेन मदिनार कोनो मानुष जानो आमार खाटियाते ना हात दाई दिनेर बेला जानाजा जानो ना होय रातेर अंधकारे जानाजा पड़िए रातेर अंधकारे टेने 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 मदिनार कब्रस्थान जन्नतुल बाकीते निये जाबेन जन्नतुल बाकीते निये गिये आपनी निजेर हाते आमाके कबरे शोयाबेन मदिनार कोनो मानुष जानो आमार शरीरे ना हात दाई मदिनार कोनो छेलेरा आमार काफनेर कापड़े जानो ना हाथ ना दाई अपनी एका कबरे ना बाबेन ओई समय हजराते आली बीबी के बुके जड़िए धरे बोलेछिलेन ओ इमाम हासानेर मा गो कबरे जखन लाश नाबाते हय दुजन तीनजन मानुषेर प्रयोजन हय एका कोनोदिन कारोर लाशटा कबरे नाबानो जाय ना ए जाबे एकटु कथा बलेन लाश कोनोदिन कारोर कबरे नाबानो जाबे एका ए छेले राजवान जमा के नाम हजरते आली ओई समय बोले जिनेन ओ आमार इमाम हासानेर मा ओ आमार बीबी गो शोनो शोनो तुमी ठीक बोलेछो कबरे जखन लाश नाबाते हय ओ आमार स्वामी गो आपनी ठीक बोलेछेन कबरे जखन लाश नाबाते हय दुजन तीनजन मानुषेर प्रयोजन हय एका कोनोदिन कारोर लाश कबरे नाबानो जाय ना आपनी ठीक बोलेछेन तबे स्वामी गो एकटु आमार काछे आगिये आसेन एकटु आमार काछे आगिये आसेन हजरते आली बीबीर काछे आगिए गेलेन हजरते बेटी फातिमा दुटो हाथ उंचू करलेन ओई समय हजरते आली के बोलेछिलेन ओ इमाम हासानेर अब्बा आपनी आमार दुटो बगल धरेन ए दुटो बगल धरे बिस्मिल्लाह बोले आपनी आपनार बुकेर उपरे तोलेन मोहब्बतेर संगे तोलेन बुकेर उपरे तोलेन हजरते आली फातिमा के बुकेर उपरे तुले निलेन फातिमा के बुकेर उपरे जखन तुले निएछिलेन हजरते बेटी फातिमा बोलेछिलेन ओ इमाम हासानेर अब्बा कबरे ना बाबेन मदिनार कोनो मानुष जानो आमार कबरे ना नाबे ओ इमाम हासानेर अब्बा जखन आपनी आमाके कबरे ना बाबेन आपनी जखन कबरे शुइये दिबेन देखते पाबेन आमार ए चेहराटा आल्लार काबा घरेर दिके घोरानो थाकबे आपनाके बोले दिलाम ओई समय आमार ए चेहराटा आल्लार काबा घर थेके घुरिये आमार रसूल पाकेर सबुज गम्बुजेर दिके घुरिये दिबेन आमी फातिमा कबरे शुइये थाकबो कयामत पर्यन्त आमार रसूल पाकेर सबुज गम्बुजेर दिके आमी ताकिये थाकबो जोरे बोलुन ना सबा একটু জোরে বলবেন না এ ছেলে রাজওয়ান জমা কেরাম ও ভাই
फातिमा जखन इंतेकाल करेछिलेन हजरते आली निजेर हाथे गोसल दिएछिलेन काफनेर कापड़ भरिएछिलेन जानाजार इमामती करेछिलेन रातेर अंधकारे टेने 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 मदिनार कब्रस्थाने निये गेलेन निजे आका फातिमाके कोले तुले निएछिलेन कांधे तुले मोहब्बतेर संगे ভালোবাসার সঙ্গে কবরে নাবালেন কবরে নাবাবার সঙ্গে সঙ্গে ফাতিমার চেহারাটা আল্লাহর কাবা ঘর থেকে ঘুরিয়ে রাসূল পাকের সবুজ গম্বুজের দিকে ঘুরিয়ে দিলেন ওই সময় হযরত আলী ফাতিমার মাথায় হাত দিয়ে বলেছিল ও ইমাম হাসানের মা গো বিদায় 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 তোমার সঙ্গে আমার দুনিয়ায় আর দেখা হবে না হবে না দুনিয়ায় আর সাক্ষাৎ হবে না হবে না হবে না ও আমার ইমাম হাসানের বিবি ও ইমাম হাসানের মা গো তোমার সঙ্গে দুনিয়ায় আমার আর দেখা হবে না তবে আমার বড় গরিবের ঘর সংসার ছিল একদিন খাওয়া হতো দুদিন রান্না হতো না তথাপি তুমি আমার কাছ থেকে কোনো দুঃখ করো না ও ইমাম হাসানের মা গো দুনিয়া শেষ দেখা দুনিয়া শেষ বিদায় আমি তোমাকে দিয়ে দেব তবে বিদায় দেবার আগে তোমার চেহারাটা একবার আমি দেখতে চাই হযরত আলী মাথার গোড়ায় বসলেন মাথায় গোনায় বসে বাবা কাফনের দড়ি খুলতে লাগলেন এক ফেতা কাফন সরিয়ে দিলেন দু ফেতা কাফন সরিয়ে দিলেন তিন ফেতা কাফন সরিয়ে দিলেন ওই সময় হযরতে ফাতেমার লাল টুকটুকে মুখখানা বেরিয়ে আসে হযরতে আলী ওই সময় ফাতেমার মুখের দিকে তাকালেন তাকাবার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় ফাতেমার নুরানি চোখ দিয়ে টপ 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 করে পানি বেরিয়ে যায় হযরতে আলী ফাতেমার চোখে হাত দিয়ে বলেছিল এ ফাতিমা তোমাকে তো দুনিয়ায় কোনোদিন কাঁদতে দেখি না আর আজকের কবরে শোয়াবার সঙ্গে সঙ্গে তোমার চোখ দিয়ে কেন পানি বেরিয়ে যায় ও ফাতিমা কেঁদো না কেঁদো না কেঁদো না কেঁদো না কেঁদো না তোমার চোখের পানিতে এই দাড়ি মুখ ভিজে যাচ্ছে ফাতিমার কান্না বন্ধ হয় না চোখের পানি বেরিয়ে যায় হযরত আলী আল্লাহ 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 বলে পাগলের মতো কাঁদতে লাগলেন এ ছেলে জওয়ান যুবকেরা ফাতিমার কান্নার আওয়াজ মদিনার জমিনে পৌঁছে গেল মদিনার ছেলেরা যুবকেরা ছুটে ছুটে এসে ফাতিমার কবর থেকে আলীকে টেনে তুলে নিলেন কবরের মাটি চাপা দিলেন আলীকে সঙ্গে করে নিয়ে গেলেন আলীর কান্না বন্ধ হয় না আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ বিবিকে কি এমন কষ্ট দিলাম দুনিয়ায় তো কোনোদিন কাঁদতে দেখি না আজকের কবরে শোয়াবার সঙ্গে সঙ্গে ফাতিমা কেন কাঁদে এ ছেলেরা জওয়ান যুবকেরা ও ভাই জেনেরা হযরত আলী কাঁদতে কাঁদতে একটু ঘুমিয়ে পড়েছে যখনই ঘুমিয়ে পড়েছে ওই সময় ফাতেমা স্বপ্নই স্বপ্নই বলে ও ইমাম হাসানের আব্বা ও ইমাম হোসাইনের আব্বা আমি আপনার কাছ থেকে কোনো দুঃখ পাই না কোনো কষ্ট পাই না তবে আপনি যখন আমাকে কবরে শুইয়েছিলেন আমার এই চেহারাটা আল্লাহর কাবা ঘরের দিকে ঘোরানো ছিল আপনি যখন আমার এই চেহারাটা আল্লাহর কাবা ঘর থেকে ঘুরিয়ে আমার রাসূল পাকের সবুজ গম্বুজ দিকে যখন করে দিয়েছিলেন আমি ফাতিমা ওই সময় আমার আব্বা জানকে আমি দেখতে পেয়েছি দেখি আমার আব্বা জান তিনার গুনাহগার উম্মাত উম্মাতীদের জন্য কাঁদছে আমার আব্বা জানের কান্না দেখে আমার আব্বা জানের চোখের পানি দেখে আমি ফাতিমা থাকতে পারি না আমিও পাগলের মতো কাঁদতে লেগেছি জোরে বলুন না সবা একটু জোরে বলবেন না এ ছেলেরা জওয়ান যুবকেরা এ ভাই জানিরা সেই মহব্বত আমাদের ভেতরে রাখতে হবে কেন মরণ তো একদিন আসবে মৃত্যু কারোর কথা শুনবে না এ আপনাদের অসুবিধা হচ্ছে নাকি পদ্মপুকুর এই পদ্মপুকুর গ্রামে আমি কাসান সিদ্দিকী বহু বছর পরে আসি আজকের এই জলসায় এসেছি আমার চাজান হুজুর পীর কিবলা পীর আল্লামা তহা সিদ্দিকী আমার চাজান হুজুর পীর কিবলা আসলেন তেনার পরই আমার ওটা উনি নামবেন আমি স্টেজ ধরব তবে আমার কাছে জানতে আসলো ভাইজান যে ঈশার নামাজ হয়নি এখন কি হবে আপনি যদি উঠে যান তো ঈশার নামাজটা পড়বে কখন এত বড় জলসা আমি বললাম
ঠিক আছে নামাজটা পড়িয়ে দাও কি করব আজকের এই পদ্মপুকুর গ্রামে আমি কাসেম সিদ্দিক এসেছি আপনারা সকলে খুশি তো নাকি দেখি কারা কারা অখুশি একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন নয়জন ১১জন ১২জন আর কেউ আছে নাকি ওই মসজিদে ভেতরে বসে বসে হাত তুলছে আর কারা কারা খুশি আজকাম তো খুশি মাশাআল্লাহ নারে তাকবীর আর এই ১৬জন মতো হাত তুলে বলল হুজুর আমরা খুশি বুঝতে পারে না তবে কে কেমন ওয়াজ শুনছে আমি কিন্তু মাঝে মাঝে চেক করব তবে যারা যারা হাত তুললো ওরা ঠিকমতো ওয়াজ শুনছে না ওরা শুধু মাঝে মাঝে চিন্তা করছে যে তাবারকের ব্যবস্থা আছে না নেই এই পদ্মপুকুরের লোক কেউ নাই এখানে জলসা সদস্য আছে আপনি একা সদস্য দেখি এই পদ্মপুকুর এই বড় জলসার সদস্য মোট কতজন আছে জলসায় হাত তুলেন তো দেখি আপনাদের সদস্য কজন ও সব বউ আলাদা আছে আপনার খাতায় কজন আছে কজন আছে জিজ্ঞাসা করছি বেহিসাব ৪০জন হাত তুলেন তো দেখি ২০জন হাত তোলেন ২০জন ইনি বলছে তো বেহিসাব রাই বলছে ৭০ এর উপরে তো ২০জন হাত তোলেন ৭০জন যখন সদস্য আছে ২০জন তো হাত তোলা দরকার কি গো আর আমি কাসেম সিদ্দিকি তো বুড়োদের হুজুর নয় আমি তো ছেলেদের হুজুর পশ্চিমবাংলার যুবকরা কাসেম সিদ্দিকির পিছনে ছোটে এটা আমার দাদা পীরের দোয়া আমার মুরব্বীদের দোয়া আপনাদের দোয়া তা আমি তো সেই বুড়োদের হুজুর নাই মুরুবীরা তো আমার বাপ চাচাদের ওয়াজ শুনে বাপ চাচাদের জলসায় গিয়ে বসে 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 আল্লাহ পাক এদেরকে একটা গাছের তলায় দাঁড় করিয়ে দিয়েছে এরা সব নামাজি হয়ে গেছে কি গো এখন এইসব ছেলেদেরকে আমাদের কাছে বসাতে হবে এরা যদি আমাদের সহবতে থাকে এরাও একদিন মসজিদে আসবে কি গো ঠিক বলছি না ভুল বলছি একটু কথা বলেন আর এরা যদি জলসায় না আসে বসে তা আমি কাকে বলবো নামাজ পড়বে যারা বসেছে এরা সব তো নামাজই পড়ে এই কথা ঠিক না বেটি তোমাদের সদস্য কতজন বল তুমি তো কাশি আসে কাটারি সেক্রেটারি কুড়িজন হাত তোলেন যদি হাত না দেখতে পাই জলসা বন্ধ থাকবে কুড়িজন আসবে জলসা নতুন করে শুরু হবে কারণ আমি বুড়োদের হুজুর নয় আমি ছেলেদের হুজুর যুবকরা যদি জলসায় না আসে বিশেষ করে কমিটি মাশাআল্লাহ মজলিস তো ফুল আমি কমিটিদের সঙ্গে সম্পর্ক রাখি কেন যারা আমাকে দাওয়াত দিতে গিয়েছিল তারা দাওয়াত দেবে ওদের জলসা কবুল করব ওরা আমাদের ওয়াজ শুনবে না কথা শুনবে না ওরা নামাজি হবে না তো ওদের জলসা নিয়ে লাভ আছে এই কথা বলেন লাভ আছে কিচ্ছু লাভ না এই মুরব্বীরা রাগ করছেন নাকি আপনার ছেলে যদি নামাজ পড়ে আপনার ছেলে যদি গোল জামা পড়ে আপনারা খুশি হবেন না তাহলে ২০জনের এখানে আসার প্রয়োজন আছে না নেই দেখি কারা কারা চান ওরা জলসায় নামাজ পড়ুক রোজা রাখুক হাত তোলেন দেখি মাশাআল্লাহ ২০জন এসে হাত তোলো দেখি ২০জন ২০জনকে হাত তুলতে বলেছি ওইভাবে বসলে হাত তুললে তো হবে না চাপটা খোলাই বসে একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন নজন ১০জন এখনো ১০জন বাকি ওরা ঠোঁট পালিশ বুট পালিশ পিছনে থাকবে ওদের তো আজকের দিন এই সুযোগ আর জীবন এসবে রে বাপ তাড়াতাড়ি দিয়াই কোথায় ফুচকার দোকান সেখানে চ ওরা তো ধান্দাই থাকে না ওরা জলসা দিলে কারোর সর্বনাশ আর কারোর পৌষ মাস ধরা পড়লে ধনঞ্জয় আর না ধরা পড়লে ইনজয় কথা ঠিক না বেটি কই ২০জন কই ১০জন এসেছে তোমরাই তো সর্বনাশটা করেছো ছেলেদের ২০জন ১০জন এসেছে আর ১০জন দরকার তবে জলসা শুরু হবে
বাবুর্চি রান্না করে না কমিটি ছেলেরা রান্না করে? 70 জন রান্না করবে? ওইসব ভেল ছাড়ো, ওইসব তোমার নানিকে গল্প শোনাবে কি? আপনি কোথায় যাচ্ছেন? কোথায়? কমিটি ছেলে টুপি পরেছে হাজামের মতো, দেখার খবর এখানে নাই। দেখি এবার হাত তুলতে দেখি 20 জন হয়েছে কি দেখি। ঠিক আছে, চাপে পড়লে কি গাছে উঠে গেছে একটু কথা বলে? কান টানলে কি আসে? এসে গেছে না? আসেন। সরোতা তো মাশাল্লাহপুর ভরপুর, ওটা বলছি শুধু দরকার আমার সদস্যদের, যারা যারা কাসেম সিদ্দিকে মহব্বত করে দাওয়াত করেছে। আর কাসেম সিদ্দিকের কথা শুনবেন, এটা কোনোদিন হয়। আমি হাজাম নাকি, দূরে দূরে থাকবো, ভেতরে বস। হ্যাঁ,